বন্ধুরা, প্রতিদিন টেকনোলজি রিলেটেড নতুন ভিডিও পেতে এবং নিজেকে স্মার্ট করে গড়ে তুলতে আমাদের সুনীল 360 চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং ভিডিওগুলি নিয়মিত দেখুন সম্পূর্ণ ফ্রি। সাবস্ক্রাইব করার জন্য এখানে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, এরপর ঘন্টা বাটনটাতে ক্লিক করুন। হ্যালো গাইস, দিস ইজ সুনীল এগেইন ফ্রম সুনীল 360 অ্যান্ড আমি মনে করি যে আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে আরও একটি অ্যান্ড্রয়েড অ্যাপসের পরিচিতি তুলে ধরবো এবং এটি হচ্ছে লাফিং সাউন্ডস। অর্থাৎ আপনারা যে আপনাদের ফানি ভিডিও শর্ট ফিল্ম তৈরি করার জন্য লাফিং সাউন্ড খুঁজেন এবং কপিরাইট ফ্রি, তো এমন একটি অ্যাপসের কথা আপনারা আজকে জানতে পারবেন যেটির সাউন্ড ব্যবহার করার মাধ্যমে আপনি আপনাদের যে ফানি ভিডিও সেটিকে আরো আকর্ষণীয় করে তুলতে পারবেন এবং কপিরাইট ফ্রি লাফিং সাউন্ড দিয়ে। তো এটিকে আমরা পাবো গুগল প্লে স্টোর থেকে। আমরা প্রথমে চলে যাব গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আমরা জাস্ট লিখব লাফিং সাউন্ডস, এটা। তো এটা লিখে সার্চ দেওয়ার পর অনেকগুলো আসছে। তো এর মধ্যে আমরা এটিকে নিচ্ছি লাফিং সাউন্ডস। আমার ফোনে ইনস্টল করা আছে, আমি জাস্ট এখন ওপেন করব। আপনারা ইনস্টল করে নেবেন, চাইলে এখানে এসে ইন্টারফেসগুলি দেখে নিতে পারবেন। দেখুন ইন্টারফেসটা। তো আমি জাস্ট এখন ওপেন করব, আপনারা এটিকে আগে ইনস্টল করে নেবেন। দেখুন লাফিং সাউন্ডস। এখন দেখুন এখানে বিভিন্ন সাউন্ডগুলি আছে, এখানে মোট 10-15টা সাউন্ড আছে। আপনারা এটা ব্যবহার করবেন। এটি যদি না হয় আপনারা আবার গুগল প্লে স্টোরে আবার দেখবেন, পাবেন অনেকগুলি আছে বেবি লাফিং সাউন্ড, অথবা এই যে এখানে যেমন আছে যারা একটু মধ্যবয়স্ক বেবিদেরও আছে। তো আমি প্রথমটা দেখছি। আচ্ছা, এরপর আমি 2 নাম্বারটা দেখছি। এটা হচ্ছে অডিয়েন্স লাফিং এর লাফিং 2, অডিয়েন্স লাফিং 1। এরপর হচ্ছে ওমেন লাফিং 1, এটা দেখছি এখন। ওকে, এরপরে দেখছি ওমেন লাফিং 2, এটি দেখছি এখন কি হয়। ওকে, এরপর আছে এখানে ম্যান লাফিং 1। ওকে, ম্যান লাফিং 2, ম্যান লাফিং 3, ম্যান লাফিং 4, বেবি লাফিং, চাইল্ড লাফিং। তো আপনারা এভাবে আপনাদের পছন্দের বিভিন্ন লাফিং সাউন্ড অর্থাৎ হাসির যে শব্দ এগুলি নিয়ে নেবেন। আপনারা কি করবেন, এটাকে প্রথমে ফোনে রেকর্ড করে নেবেন, এটাকে প্লে করে রেকর্ড করে নেবেন। তারপর আপনারা যখন ভিডিও এডিটিং করবেন তখন এই সাউন্ডগুলিকে কেটে কেটে ওখানে ইউজ করবেন। ওকে, খুবই ইজি। আপনারা একবার প্রথম আগে এই সবগুলিকে রেকর্ড করে রেখে দেবেন আপনাদের পিসিতে সেভ করে। এরপর যখন আপনারা ভিডিও এডিটিং করবেন তখন এগুলি প্রয়োজন মতো কেটে কেটে ব্যবহার করবেন। খুব সহজে এটি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এগুলি হচ্ছে কপিরাইট ফ্রি, অর্থাৎ এগুলি যে 5-6 সেকেন্ডের, আপনার ভিডিওগুলি অনেক লম্বা সময়ের হবে, আর এগুলি হচ্ছে 5-6 সেকেন্ডের, তাই কোনো সমস্যা হবে না। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ বন্ধুরা। সাবস্ক্রাইব করবো না, কেডাই কি করবি কর। বাস, অনেক হইছে। মনে করে না যে আমি ভয় পাই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিব। ঠিক আছে, করব। তাই বলে ভাইবো না যে ওদের পেজে লাইক দিব, পোস্টে কমেন্ট করব, আর ওর ভিডিও শেয়ার করব। ঠিক আছে, ওগুলো করব।